नमस्कार प्रिय दर्शक इलेक्ट्रिकल्स बासु चैनले सबाइके स्वागत। तो दर्शक केमन आছেন सबाई आशा करी भालो आছেন। तो दर्शक आजकेर भिडियोते आमरा सिलिंग फैनेर कয়েল पुड़िए गेले बा नष्ट हो गेले से नष्ट कয়েলকে আমরা নতুন কয়েল বাইন্ডিং না করে সেই কয়েলকে রিপেয়ার করে কিভাবে চালাতে পারবো সেটা আমরা আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো দর্শক দেখুন এই সিলিং ফ্যানের মিডিয়াম প্রেসার কয়েলের ক্ষেত্রে দেখুন এই স্টার্টিং ব্যাসটা প্রায় অর্ধেক নষ্ট হয়ে গেছে, কিন্তু রানিং ব্যাসটা মোটামুটি কানেকশান আছে, কিন্তু এই লিড কানেকশানগুলো কোনোটাই নেই, সবগুলো একদম গোড়া থেকে কেটে গেছে। তো আমরা এটাকে আজকে রিপেয়ার করবো, রিপেয়ার করে দেখাবো কীভাবে রিপেয়ার করতে হয় এবং কীভাবে কাজ করতে হয় সেটা আমরা আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই কাজে দেবে এবং এই ভিডিও দেখার পর আপনারা এগুলো বাড়িতেই ঠিক করতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন এবং বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করবেন যাতে সবাই কিছু শিখতে পারে। এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইলেকট্রিক উপর কমপ্লিটলি কাজ শেখার জন্য, এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল নোটিফিকেশনে অল প্রেস করুন। এবং অনেক দর্শক জিজ্ঞেস করেন যে এই ধরনের কাজ করতে গেলে কত খরচা করতে হয় বা কত টাকা লাগে। তো দর্শক বলে দিই, কয়েল বাইন্ডিং করতে গেলে যা খরচা লাগে তার অর্ধেকেও কম খরচা এটা হয়ে যায়। হ্যাঁ, তো আপনাকে এটাকে কাজ করতে গেলে কি করতে হবে, কিছু লিড বাঁধতে হবে, তারপরে এটাকে বার্নিশ করতে হয়। সব থেকে কথা হচ্ছে বার্নিশ করার প্রসেসটাই হচ্ছে ম্যান এখানে কয়েলটা রিপেয়ারের ক্ষেত্রে। মানে রিপেয়ার করার পর বার্নিশটা খুব ভালোভাবে করতে হয়, তো সেটা আমরা একদমই দেখে দেবো বার্নিশও কীভাবে করতে হয়। তো আপনাদের একটাই কাজ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই খরচার কথা যে বললাম, খরচা খুবই কম হয়, কম খরচায় করা যায়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সবই আমি বুঝিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে। তো দর্শক এই কয়েলটার ক্ষেত্রে আমাদের কয়েল স্টার্টিং কয়েল পুরো নষ্ট হয়ে গেছে, কিন্তু যে কয়েলের লিডগুলো চারটে তার, স্টার্টিং কয়েলে দুটো তার, রানিং কয়েলে দুটো তার, এই তারগুলো কিন্তু এখনও আছে, কেটে যায়নি। যদি কেটে যেত তাহলে কিন্তু কীভাবে বার করতে সেটা বলে দিতাম, কিন্তু এটা যেহেতু কাটেনি তাই আমি আগে এই তারগুলো আগে লুপগুলো বেঁধে নিচ্ছি। বেঁধে নেওয়ার পর আমি কানেকশানটা মেপে দেখব, যদি কানেকশান না থাকে তখন আমাকে রিপেয়ার করতে হবে। তবে একটাই রিপেয়ার ক্ষেত্রে একটাই কথা মনে রাখতে হবে, এই যে চিপ মারা আছে, চিপগুলো আপনি দেখে নেবেন যে চিপের থেকে কোনো বডি আছে কিনা, কোনো চিপ ভেঙে এই যে কোরটা আছে লোহার, সেই কোরের সঙ্গে কোনো অ্যাটাচ হয়েছে কিনা। যদি অ্যাটাচ হয়ে থাকে তাহলে কিন্তু লোহার সঙ্গে যদি এই যে তামার কয়েলে যদি সংযোগ হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে চিপগুলো চেঞ্জ করতে হবে। আর চিপ চেঞ্জ করতে হলে আপনাকে আগে চিপটা খুলতে হবে, আর চিপ খুলতে হলে আপনাকে থিনার দিয়ে খুলতে হয়। তো চিপ নষ্ট হয়ে গেলে থিনার দিয়ে খুলে তারপরে চিপ মারতে হয়। হ্যাঁ, কিন্তু চিপ যদি যখন নষ্ট ভেঙে যায় তখন কিন্তু কয়েলটা পুড়ে যায়, চিপ খুবই কম নষ্ট হয়। তো এটা দেখে নেবেন চিপ নষ্ট হয়ে গেছে কিনা, এই যে পেপারের চিপগুলো থাকে। তো যেহেতু আমাদের লিডটা তারগুলো আছে, তো আমি লিডটাকে বেঁধে নিচ্ছি। বেঁধে নেওয়ার পর আমি কানেকশানটা মাপবো, মাপার পর আমি যদি কানেকশান না আসে তখন কীভাবে রিপেয়ার করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বর্তমানে আমি লিডগুলো বেঁধে নিচ্ছি। এবং সিলিং ফ্যানের কয়েলের লিড নষ্ট হয়ে গেলে তো কীভাবে বাঁধতে হয় সেটা আপনি এই ভিডিও থেকে শিখতে পারেন। তো আমি আগে লিডগুলো বেঁধে নিচ্ছি, তারপরে কথা বলছি। তো দর্শক আমরা চারটে লিড বার করে নিয়েছি, এরপর আমরা এই তারগুলোকে ওল্ডিং করে দেবো। তো অনেকে কী করেন, অনেকে ম্যাচিস দিয়ে পুড়িয়ে দেন, কিন্তু পুড়িয়ে দিলে অনেক ক্ষেত্রে ওটা ফল্ট হয়ে যায়। আর ওল্ডিং করে দিলে সেই প্রবলেমটা হওয়ার কোনো চান্স থাকে না। তো অনেকে আমাকে কমেন্ট করেছিল যে দাদা ওল্ডিং মেশিন বানাবো কী করে, হ্যাঁ, তো সেটা আমাকে জানতে চেয়েছিলেন। তো আমি একটু আমাকে টাইম দেন, আমি অবশ্যই কীভাবে বানাতে হবে ওল্ডিং মেশিন সেটা আমি দেখিয়ে দেবো। তো আমরা এই চারটে তারকে ওল্ডিং করে দেবো। তো ওল্ডিং কীভাবে করতে হবে সেটাও দেখে নিই, ঠিক আছে। ওল্ডিং করলে পুরো তারটা পুড়ে গুটিয়ে যাবে। ওই যে বাইন্ডিং তারের সঙ্গে এই যে লিড তার, এটা পুরো পুড়ে একদম পুরো দুটোকে একসঙ্গে গুটিয়ে যাবে। তো তাহলে আর ওখানে ফল্ট হওয়ার কোনো চান্সই থাকবে না। তো আমরা চারটে তার ওল্ডিং করে নেব।
ওয়েল্ডিং করে দেওয়ার পর আমরা এই লিডগুলোকে ভালো করে ফ্রেশ করে বেঁধে নেব। তো দর্শক আমরা 4টে তার ওয়েল্ডিং করে নিয়েছি। এরপর কি করব, এখানে দেখুন কয়েলের ব্যাক সাইডে একটা তার ফল্ট হয়ে গেছিলো, ওই তারটা ওখান থেকে আমি খুঁজে বার করেছি। তো সেটাকে আমরা ওয়েল্ডিং করে দেবো। তো সেটা দেখুন আমি লিডটাকে ভালো করে সুন্দর করে আমি বার করে তারপর ওটাকে পাকিয়ে নিয়েছি। তো সেটাকে আমি ওয়েল্ডিং করে একদম পুড়িয়ে দেবো। তো আপনারা এই যে কয়েলের ছোটো ছোটো জয়েন্টগুলো, হ্যাঁ, তো সেই জয়েন্টগুলো আপনারা ওয়েল্ডিং দিয়ে এই ওয়েল্ডিং মেশিন দিয়ে করতে পারেন এবং এটা বানাতে বেশি খরচাও হয় না। হিটার কয়েল হলেই, হিটার কয়েল, ব্যাটারি গালা আর নোচ প্লাস হলেই এটা বানাতে পারবেন। তো সেটা কীভাবে বানাতে হবে, কত ওয়াটে হিটার কয়েল লাগবে, সেটা আমি একদম স্টেপ বাই স্টেপ দেখাবো, একটা ভিডিও বানাবো, একটু টাইম দিতে হবে, আমি বানিয়ে দেবো। তো দর্শক আমি ওয়েল্ডিং করে নিয়েছি। এরপর আমরা এই লিডটাকে সুন্দরভাবে বেঁধে নেব। বেঁধে নেওয়ার পর আমরা এটাকে বার্নিশ করব। তো আপনারা দেখতে থাকুন। এবং দর্শক এই যে কয়েল লিড বেঁধে নেওয়ার পর যদি একদম নষ্ট কয়েল হয়ে থাকে, তো আগে কানেকশানটা দেখবেন যে কয়েলে কানেকশান শো হচ্ছে কিনা, স্টার্টিং কানেকশান, রানিং কানেকশান। যদি কানেকশান শো হয়ে থাকে তাহলে কি করবেন, দুটো তার যে স্টার্টিংয়ের এসছে দুটো তারকে সিরিজ কানেকশান দেবেন, আবার দুটো রানিং তারকে সিরিজ কানেকশান আলাদা আলাদাভাবে দিতে হবে। শুধু স্টার্টিংয়ে দেবেন, দেওয়ার পর একটা স্ক্রুড্রাইভার নেবেন, যেটা দেখতে হবে আগে যে কোনো রকম শর্ট না লাগে, মানে যে স্ক্রুড্রাইভারটাকে সেফটি করে নেবেন। সেফটি করে দেওয়ার পর এইভাবে বডিতে কারেন্ট দিয়ে এইভাবে টাচ করে দেখবেন যে চুম্বক হচ্ছে কিনা। ঠিক আছে, চুম্বক যদি এরকম হয় তাহলে কিন্তু স্ক্রুড্রাইভার টানবে। ঠিক আছে, তো এটা দেখে নেবেন ভালো করে। কারণ অনেক ক্ষেত্রে কী হয়, কয়েল একদম যদি কয়েলে যদি মানে কী বলে খারাপ হয়ে যায় তাহলে কিন্তু ওই চুম্বক হবে না, কানেকশান শো করবে কিন্তু চুম্বক হবে না। তো দেখে নেবেন মোটামুটি যদি চুম্বক হয় তাহলে ভাববেন না ঠিক আছে, তাহলে বার্নিশটা একটু হিট করে দিয়ে দিলে তো স্পিড চলে আসবে, ভালো করে কয়েলের ক্ষমতা চলে আসবে। তো সেটা রানিং করে গিয়ে দেখবেন, স্টার্টিং করে দিয়েও দেখবেন। দেখার পরে ঠিক আছে, যদি ঠিক থাকে তাহলে তারপরে যেভাবে স্টেপ আমাদের কয়েল বাঁধতে হবে, বার্নিশ দিতে হবে। তো আমরা এই কয়েলটা দেখে নিয়েছি, এটা একদম ঠিক আছে। তো আমরা এটাকে এক্ষুনি লিড বেঁধে নেবো। বেঁধে নেওয়ার পর আমরা এটাকে বার্নিশ করবো, বার্নিশ করার পর শুকাবো, তারপরে ফিটিংস হবে। তো দর্শক আমি 4টে লিড ভালো করে ফ্রেশ করে বেঁধে দিচ্ছি। বেঁধে নেওয়ার পর আর কি কি স্টেপ ফলো করতে হবে, কী কী আর করতে হবে, আপনাদের বার্নিশ কীভাবে দিতে হবে, কীভাবে আর কি কি করতে হবে, তারপর আমি পরপর দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।